সন্ধেবেলা চায়ের সঙ্গে যে কোনো একটা টা লাগে, সেই টাটা যদি গরম গরম পেঁয়াজি হয় তাহলে আর কোনো কথাই হবে না, তাহলে সন্ধেবেলা চায়ের সঙ্গে টাটা ভালোই মিলে যাবে। ঝটপট 4টে পেঁয়াজ কেটে নিন, কাঁচা লঙ্কা কুচি করে, নুন হলুদ লঙ্কা, একটা ডিম ভেঙে আর বেসন দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নরম করে নেব। কড়াতে তেল গরম করে গোল গোল করে দিয়ে পেঁয়াজিগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা তো সবসময় সস দিয়ে খেয়ে থাকেন, আমি দই ভরে ভরে পেঁয়াজি খেয়ে নিলাম। আহা কি দারুণ স্বাদ!